বন্ধুরা, আমরা ক্যাপসিকামের একটি বীজ নিয়ে মাটিতে পুঁতে দিয়েছি। দেখবো কতদিনে ক্যাপসিকামের গাছটি বড় হয় আর ক্যাপসিকাম ধরে। ভিডিওটি অনেক মজাদার হতে চলেছে, তাই পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। তার আগে অন্য সব ইউটিউবারের মতো আমি তোমাদের কোনো কসম দেবো না। তোমার মন থেকে ভিডিওটিতে হিট লেগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। ওকে বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক। ওকে বন্ধুরা, ফাইনালি 115 দিনের মধ্যে গাছটি বড় হয়ে ক্যাপসিকাম ধরে ক্যাপসিকামটি পেকে যায়।